নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি একটি স্যানসুই টিভির ফল্ট যেটা হলো সেটা হচ্ছে আরএফে আপনার রাস্টার আছে, কিন্তু এভি করলে স্ক্রিন কালো হয়ে আছে এবং কোনো ভিডিও নাই, অডিও আছে, কিন্তু রিমোটে মেনু টিপলে বা ভলিউম টিপলে সব কিছুর লোগো উঠছে, কিন্তু কোনো রকম ভিডিও নাই। দেখলে মনে হবে এটা এবিএলের সমস্যা, কিন্তু এটা এবিএলের সমস্যা নয়। সেটাই আমি দেখিয়েছি, এটা কি করে কি করতে হচ্ছে না করতে হচ্ছে সেটা আমি দেখিয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই জানতে বা বুঝতে পারবেন। তো একটা কথাই বলবো, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুরক্ষিত থাকুন এবং সরকারের নির্দেশ এবং কথা মেনে অবশ্যই ঘরের ভিতরে থাকুন এবং নিজেকে এবং নিজের পরিবারকে এই করোনা ভাইরাস এই রোগ থেকে রক্ষা করুন। আর শেষ একটা কথা বলি, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। তো চলুন দেখা যাক ভিডিওটি। আজকে আমার কাছে একটি স্যানসুই টিভি এসেছে, যার মডেল নাম্বার হচ্ছে SV1412। তো এই টিভিটির ফল্ট হচ্ছে, তো আমি লাইন দিয়ে দেখাই ফল্টটি কি। লাইন দিয়েছি, দেখুন মেসেজ যা এসেছে রাস্টার হয়ে আছে। এবার আমি এভি করছি, দেখুন এভি লেখাও এসেছে কিন্তু কোনো ছবি নাই, সাউন্ড এসেছে। ঠিক আছে, দেখুন আমার এখানে ভিডিও মেশিন চালু হয়ে গেছে, যে ভিডিও মেশিন চলছে, যে মেশিন দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো ভিডিও নেই। যখন আমি মেনু টিপছি, যদি আমি মেনু টিপি, দেখুন মেনুর লেখা আসছে। ঠিক আছে, তাতে কোনো আসছে না, সেটাকে আমি রিপেয়ার করব। ব্যাক কভারটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে আপনাকে দেখাচ্ছি। ঠিক আছে, তো বন্ধ করার সময় আলোটা জোর হয়ে বন্ধ হচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওটি আমার সম্পূর্ণ। আপনারা হয়তো ভাবতে পারবেন যে ভিডিও লাইনটি খুলে আমি দেখাচ্ছি যে ভিডিও আসছে না, অথবা অডিও আসছে। তো আমি এখানে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি পরিষ্কার। এই লাইন দিয়েছি, দেখুন আমার আয়নাতে দেখুন রাস্তা এসেছে, আয়নায় দেখুন আয়নাতে রাস্তা এসেছে। এবার আমি এভি করছি, দেখুন ভিডিও নেই। ঠিক আছে, ভিডিও আছে, ভিডিও নাই, সাউন্ড আছে। ঠিক আছে, পুকুরে গেল, মাছটার মাথায় হাত বুলিয়ে জলে ছেড়ে দিয়ে বললো, যা বাবা কিছু মারলে আবার আসবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর অফিসার বললেন, কি হলো? তো আমি দেখিয়ে দিচ্ছি কি কি কানেকশন আমরা করব, কি কি চেক করব, আমরা দেখিয়ে দিই। এরকম ফল্টে সাধারণত আমরা জানি এবিএল এর সমস্যা হয়। তো আমি সাউন্ড একটু কমিয়ে দিচ্ছি সুবিধার জন্য। ফার্স্ট ডিভিশনে পাস করে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যায়, যারা সেকেন্ড ডিভিশনে পাস। সাউন্ড কমিয়ে দিয়েছি। আমি প্রথমে ডিসি মোডে সিলেক্ট করছি, মিটার রেখে আমি ভোল্টেজ চেক করব কয়েকটা। সেটা হলো বিশেষ করে এবিএল ভোল্টেজ। এবিএল এর আপনার ভোল্টেজ যেটা হবে সেটা হলো, আমার অসুবিধা হচ্ছে, মানে ক্যামেরাটা হোল্ডিং পজিশন খুব খারাপ। তো যতটুকু চেষ্টা করা যায় ভালো করার করছি। দেখুন এখানে লেখা আছে এবিএল বা বিসিএল, এই যেখানে লেখা আছে এবিএল, দেখতে পাচ্ছেন বলে মনে হচ্ছে না। দেখুন এবার ভালো করে বুঝতে পারা যাবে, এবিএল লেখা রয়েছে এই পিনটিতে, অর্থাৎ এই পিনটি দেখুন এবিএল লেখা রয়েছে, তাই না? তো এবিএল আমি ঠেকালে এখানে আমার ভোল্টেজ শো করছে 4.12, এখানে আমার 4.12 ভোল্টেজ শো করছে। যদি আমি এখানে ঠেকাই ভালো করে, এবিএল আমার এইটা, মানে অর্থাৎ এই পিনটা 4.1, তার মানে আমার এবিএল ওকে আছে। আচ্ছা, আর একটা আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে এক্সটার্নাল ভিডিও, অর্থাৎ
ভিডিও যেটা আউটপুট হচ্ছে অর্থাৎ এই পিনটি গ্রাউন্ডের পর এই পিনটি এক্সটার্নাল ভিডিও লেখা রয়েছে, এই পিনটিকে দেখুন কত ভোল্ট শো করছে না 0.3, যেখানে আমার 2 ভোল্ট বা 2.5 ভোল্ট শো করার কথা সেখানে মাত্র 0.03 শো করছে। তার মানে আমার আইসি থেকে কোনো রকম ভিডিও আউটের যে ভোল্টেজ বেরোয় সেটা বেরোচ্ছে না। ঠিক আছে, সম্ভবত আইসি খারাপ, একদম অ্যাকচুয়ালি 100% একদম আইসি খারাপ। তো আমি একটি নতুন আইসি লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আইসি খারাপ না ভালো। তো দেখে দেখুন সম্পূর্ণ ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমি নতুন আইসি লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, দেখতে থাকুন। তোলা হয়ে গেছে উইক দিয়ে, আমি শুধু জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এইভাবে প্রত্যেকটা পিন আপনারা তাতালে করে ছাড়িয়ে দেবেন বোর্ড থেকে। ঠিক আছে, প্রত্যেকটা পিন করে দেবেন। তারপরে বোর্ডটি উল্টিয়ে কোনো স্ক্রুড্রাইভারে করে আগে দেখে নেবেন যে আইসির মার্কিংটা কোথায় আছে, অর্থাৎ এই দিকে যে কাটা দিকটা আছে, কাটা দিকটা এই দিকে আপনাকে বসাতে হবে। খুব ভালো করে দেখে নেবেন, যদি ভুলে যান তো ছবি তুলে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। তো স্ক্রুড্রাইভারটা এইভাবে পিছন দিকে গলি দিয়ে একটু একটু করে চাপ দেবেন। ঠিক আছে, দেখুন আমার আইসি আস্তে আস্তে উঠে যাচ্ছে। এবার একটু এদিক থেকে গিয়ে চাপ দিয়ে আইসিটি খুব সাবধানে তুলে নেবেন। দেখুন আমার আইসি উঠে গেল, এটি হলো আমার খারাপ আইসিটি। ঠিক আছে, আমি এবার একটি নতুন আইসি পুরনো বোর্ড থেকেই খোলা অবশ্যই আমি সেটা লাগাবো। ঠিক আছে, এটি আমার খারাপ আইসি, এটি আমার নষ্ট আইসিটা যেটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, আর যেটি লাগাবো সেটা হলো এইটি 76 লাগানো ছিল 76810B, আমি লাগাচ্ছি 76810A। ঠিক আছে, তো লাগানোর নিয়ম একই ভাব, এই কাটা দিকটা। তো একটা জিনিস আমি দেখিয়ে দিই, ভুলে গেছি বলতে, সেটি হলো আইসিটি তোলার পর এই যে লাইনগুলো ফয়েলগুলো আছে, ফয়েলগুলোকে আরেকবার পরিষ্কার করে নেবেন উইকের মাধ্যমে। ঠিক আছে, করে নেওয়ার পর থিনার দিয়ে একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে গেল। এবার আমি এখানে নতুন আইসিটি বসাবো। নতুন আইসিটি আমি বসাচ্ছি। আগে দেখে নেবেন যে আইসির পিনগুলো সব সমান আছে কিনা, যেটা আপ ডাউন থাকবে সেটাকে আপনারা এই বেঞ্চের ওপর এখানে বা কোনো সমতল জায়গার ওপর এখানে ফেলে এরকম আইসিটাকে ভালোভাবে সমান করিয়ে নেবেন। ঠিক আছে বন্ধুরা, তো কাটা দিকটা দেখুন, আমি যে এখানে লাগানো ছিল কাটা দিকটা এদিকে বসাচ্ছি।
দেখুন বসে গেছে আমার আইসি। ঠিক আছে, দেখুন বন্ধুরা আইসি আমার পরিষ্কার পারফেক্ট বসে গেছে। এবার আমি এগুলোকে সোল্ডার করে নেবো সবগুলোকে। ঠিক আছে, তো আমি প্রতিটা দেখাচ্ছি না, আমি সোল্ডার করার পর ফিরে আসছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিও। আর সোল্ডার করার পর একটি কাজ করবেন, অবশ্যই প্রতিটা পিন এরকম কোনো ধারালো ছুরি দিয়ে বা চিমটি দিয়ে পরিষ্কার করে নেবেন এবং থিনার দিয়েও পরিষ্কার করে দেবেন। তাহলে কী হবে, আপনার এখানে যে ময়লা ভাবটা সেটা উঠে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকুন আমার ভিডিও। পর আমার টিভি চালু হয়ে গেছে এবং এতে অডিও এবং ভিডিও পরিষ্কারভাবে আসছে। তাহলে আমার বোঝা গেল যে এইটা আইসিডি ফল্ট ছিল। আমি একবার দেখিয়ে দিচ্ছি সমস্ত ভোল্টেজ চেক করে একবার। তো এখানে আমি ভিডিও আর অডিও জ্যাকটা লাগিয়ে দিলাম। তো স্ক্রিনে একবার দেখিয়ে দিই আমি। দেখুন আমার আয়নায় চালু হয়ে গেছে। এবার আমি এবি টিপে এবিটা করছি। দেখুন এবি করে দিয়েছি। ঠিক আছে, তো এবার আমি একটি ভিডিও চালাচ্ছি। একটু ওয়েট করুন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন দাবিয়ে দিন, তাতে করে নোটিফিকেশন যেতে পারে। এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করুন। আমি একটু ব্রাইটনেস অ্যাডজাস্ট করে নিই একটুখানি। সাউন্ড মনে হয় সব মতো কমানো আছে। ও আচ্ছা আচ্ছা, লাল এখানে অডিওটা দেওয়া নাই, এখানে আমার এটা দিতে হবে সাদাটা। ঠিক আছে বন্ধুরা, যদি আমি মিউট করি দেখুন সাউন্ড বন্ধ হয়ে যাচ্ছে। রাজাটা হচ্ছে আপু, রাজার এবার পামে পু পুয়ে পাপ্পু। রাজার বিরুদ্ধে দেখুন আমি সাউন্ডটা কমাচ্ছি একটু এবং কয়নি, দেখেছো কথায় কথায় থাকা। ভলিউম কমিয়ে দিয়েছি, এবার বাড়াচ্ছি। আমি পরে ভিডিও দিচ্ছি। Please do not copy this circuit and post it as your own on YouTube or any other sites. তো আমি দেখিয়ে দিচ্ছি একবার ভোল্টেজ কি আছে। আমি অডিওটা খুলে দিলাম সুবিধার জন্য। আমি 200-তে সেট করেছি মিটার। দেখুন এখানে এবিএলটা এখানে দেখুন এবিএল অর্থাৎ এই পিনটা, অর্থাৎ এখানে যে এবিএল লেখা রয়েছে বা এখানে এবিএল লেখা, এখানে বিসিএল লেখা রয়েছে, না সরি এবিএল লেখা রয়েছে। তো দেখুন এখানে আমার 3.9 ভোল্ট আছে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা। আর কি বলবো, আর হচ্ছে এক্সটার্নাল ভিডিও যেটা ছিল, অর্থাৎ এক্সটার্নাল ভিডিও এই পিনটাতে আমার দেখুন 2.8 রয়েছে, 2.8। ঠিক আছে, এখানে আমার 2.8 এবং
অর্থাৎ এখানে বুঝতে পারবেন, এখানে আমার ভিডিওর এটা হলো কন্ডেন্সার ভিডিওর, এটা এভি কন্ডেন্সার, ঠিক আছে। তো বন্ধুরা আমি একটা স্যানসুই টিভি রেডি করেছি, যার আইসি নাম্বার হলো 76810 এবং খারাপ আইসিটি হলো এইটি LA76810A, এটি নাম্বার, এটা হলো খারাপ আইসি। এটা লাইটিং কেস ছিল, অর্থাৎ বাজ পড়ার সেট ছিল, তো রেডি করলাম, খুব সহজে দেখতে পেলেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।